আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম নতুন একটা কন্টেন্ট নিয়ে। প্রথমেই জিজ্ঞাসা করে নিব কেমন আছেন আপনারা, ভালো আছেন কিনা। জানি না কে কোথা থেকে দেখতেছেন, নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে দিবেন যে কে কোথা থেকে দেখতেছেন। আজকে আমরা যে বিল্ডটা সাজিয়েছি সেটা হচ্ছে একটা গেমিং বিল্ড। আজকের বিল্ডে আমরা রেখেছি রাইজেনের একটি প্রসেসর, চমৎকার একটি বিল্ড সাজিয়েছি আজকে আমরা। চলুন কথা না বাড়িয়ে আজকে বিল্ডটা দেখানো যাক। আজকে আমরা যে প্রসেসরটি ব্যবহার করেছি সেটি হচ্ছে রাইজেন 5-এর 5000 সিরিজের 5500 প্রসেসরটি। 6 কোর এবং 12 থ্রেডের একটি প্রসেসর, যার ক্যাশ মেমোরি হচ্ছে 19 MB ক্যাশ মেমোরি এবং এটার বেস ক্লক স্পিড হচ্ছে 3.90 থেকে আপ টু দা 4.20 দিতে সক্ষম থাকবে এই প্রসেসরটি। এবং এটার মেমোরি ম্যাক্সিমাম বাস স্পিড হচ্ছে 3200 মেগাহার্টজ পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। যথেষ্ট আপডেটেবল একটি ডিভাইস এবং রাইজেন 5500 প্রসেসরটি কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিতেছি। ট্রাস্টেক কম্পিউটার নেটওয়ার্ক দিতেছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে 14,500 টাকা, বাট আমরা এটা প্রোভাইড করতেছি মাত্র 13,000 টাকায়। তারপর চলে যাব, আমরা যে মাদারবোর্ডটি আজকে ব্যবহার করেছি সেটি কিন্তু খুবই এক্সক্লুসিভ একটি মাদারবোর্ড আমরা ব্যবহার করেছি। এটা হচ্ছে AORUS সিরিজের 550 একটি মাদারবোর্ড। আপনারা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এটি হচ্ছে B550M মাইক্রোটিক্স AORUS একটি মাদারবোর্ড প্রো পি। হ্যাঁ, এটা ফুল মডেলটা হচ্ছে B550M AORUS প্রো পি মাদারবোর্ডটি রাইজেন 5 এর সিরিজের সাথে কিন্তু খুবই সুইটেবল একটি মাদারবোর্ড এটি। এবং এটিতে কিন্তু আপনারা 4টি র্যাম স্লট পেয়ে যাবেন এবং NVMe স্লট পাবেন, M.2 স্লটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই একটা হ্যান্ডি একটা ডিভাইস। আপনারা যারা মানে খুবই রাফ অ্যান্ড টাফ কাজ করতে চান, 24 ঘন্টা আপনার পিসিটা অন থাকে, তাদের জন্য কিন্তু এই মাদারবোর্ডটি বিশেষ করে আমরা রেখেছি। এটি কিন্তু কম দামি কোনো একটি মাদারবোর্ড না। এই মাদারবোর্ডের প্রাইস কিন্তু খুবই এক্সক্লুসিভ একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা আমরা চাইলে 6,000 টাকা বা 7,000 টাকার মধ্যে একটা বিল্ডের মধ্যে মাদারবোর্ড রাখতে পারতাম, বা যেহেতু অনেক হ্যাভি ইউজারদের জন্য আমরা বিল্ডটা সাজিয়েছি, সেক্ষেত্রে খুবই এক্সক্লুসিভ একটি মাদারবোর্ড আমরা ইউজ করেছি। এটা রেগুলার প্রাইস হচ্ছে 17,500 টাকা, বাট আমরা ট্রাস্টেক দিচ্ছি 16,800 টাকায়। তারপর যে কম্পোনেন্টে আমরা চলে যাব সেটা হচ্ছে এসএসডি। এখন 2022 সালে এসে এসএসডি ছাড়া আসলে একটা পিসি ভাবা যায় না, কারণ হার্ড ডিস্কটা উইন্ডোজ অপারেটিং সিস্টেমে ডিভাইসটাকে কিছুটা স্লো করে ফেলে, যার কারণে কিন্তু এখন আমরা প্রত্যেকটা ডিভাইসের সাথে, প্রত্যেকটা কম্পিউটারের সাথে এখন এসএসডি ব্যবহার করে থাকি। এসএসডি কম্পিউটারের খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট। আমরা আজকে যে এসএসডিটা ব্যবহার করেছি সেটি হচ্ছে কিংসম্যানের KM600 256GB NVMe লেটেস্ট জেনারেশন এসএসডিটা আমরা ব্যবহার করেছি, যেটা রিড এবং রাইট স্পিড হচ্ছে 1800 × 2500 পার ম্যাক্স পার সেকেন্ড। এবং এটা কিন্তু মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, 4 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। এবং এই সব আপনারা যারা আমাদের পুরান ভিউয়ার্স আছেন তারা জেনে থাকবেন যে প্রত্যেকটা ভিডিওসে আমরা কিংসম্যান এসএসডিটি রেখে থাকি, বিকজ অফ এটা হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে কোম্পানি। দ্যাটস ওয়াই কিন্তু এসএসডিটা প্রত্যেকটা বিল্ডের সাথে রাখা। তারপর যেই ডিভাইসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে র্যাম। হ্যাঁ, গুরুত্বপূর্ণ একটি ডিভাইস। এটা হচ্ছে আপনার কিংসম্যানের 8GB নন 8GB 3200 মেগাহার্টজের দুইটা স্টিকের র্যাম কিন্তু আমরা ব্যবহার করেছি। 8x2 টোটাল 16GB র্যাম আমরা আমাদের বিল্ডে আজকে ব্যবহার করেছি। কিংসম্যানের লাইফ টাইম ওয়ারেন্টি দিয়ে নিয়ে আসতেছে, মেড ইন তাইওয়ানের প্রোডাক্টস। আমাদের ভিডিওর আজকের মূল আকর্ষণ হচ্ছে কিন্তু জিপিইউটা। হ্যাঁ, এটাও হচ্ছে GeForce GTX 1650 DDR6 এর 4GB একটি গ্রাফিক্স কার্ড আমরা ব্যবহার করেছি আজকের এই বিল্ডে। যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চান, হাই রেঞ্জের কোডিং করতে চান, ফটোশপ, ইলাস্ট্রেটর থেকে আরও ভারী কাজগুলো যারা আপনারা করতে চান, বিশেষ করে যারা গ্রাফিক্স রিলেটেড কাজগুলো করতে চান, তাদের জন্য কিন্তু এই জিপিইউটা খুবই বেস্ট হবে। হ্যাঁ, 4GB DDR6 এর 4GB গ্রাফিক্স কার্ড, জোটাক ব্র্যান্ডের, এবং এটার ওয়ারেন্টি কিন্তু সব ব্র্যান্ড থেকে একটু বেশি। এটা হচ্ছে 2 ইয়ার্স মানে ফিজিক্যালি ওয়ারেন্টি, অনলাইনে অ্যাপ্লাই করলে আরও 3 ইয়ার্স এক্সট্রা ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন। টোটাল 5 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। যাদের আছে বিলটা একটু মানে এক্সক্লুসিভ রাখা হয়েছে, যাদের বাজেট একটু কম, তারা চাইলে কিন্তু 1050 4GB গ্রাফিক্স কার্ড ইউজ করতে পারেন। মাদারবোর্ডটা চেঞ্জ করে আপনারা 6 থেকে 10,000 টাকার মধ্যে যে কোনো একটা মাদারবোর্ড আপনারা ইউজ করতে পারেন। আমরা একটু হাই কোয়ালিটির বিল্ড আজকে আমরা সাজিয়েছি। যাদের বাজেটটা একটু বেশি, বাজেট নিয়ে প্রবলেম নেই, তাদের জন্য কিন্তু আজকের এই বিলটা। আজকের বিল্ডে আমরা যে পাওয়ার সাপ্লাইটি ব্যবহার করেছি এটা হচ্ছে Antec Atom সিরিজের B550 একটি পাওয়ার সাপ্লাই আমরা ব্যবহার করেছি। 1650 সাথে এর থেকে বেশি
পাওয়ার সাপ্লাই আপনাদের প্রয়োজন নেই, যারা 1660 সুপারস বা 3050 3060 Ti 3070 3080 জিপিইউ যারা লাগাতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে 650 ওয়াটের 18+ ব্রোঞ্জ সার্টিফিকেট সহ বা 750 18+ ব্রোঞ্জ সার্টিফিকেট সহ বা গোল্ড সার্টিফিকেট সহ বা মডিউলার সহ পাওয়ার সাপ্লাইগুলো কিন্তু আপনারা চাইলেই ব্যবহার করতে পারেন। বাট এই বিল্ডের সাথে এর থেকে বেশি হাই রেঞ্জের পাওয়ার সাপ্লাই কিন্তু দরকার নেই, এবং প্রত্যেকটা প্রোডাক্টসের প্রাইস কিন্তু আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন। আজকের বিল্ডে যে মনিটরটা আমরা রেখেছি সেটা হচ্ছে যাদের বাজেট খুবই চিপ কিন্তু বড় স্ক্রিনে একটা মনিটর চাচ্ছেন, ন্যানো বর্ডারলেস, কোনো বর্ডার থাকবে না, তাদের জন্য কিন্তু আমরা মনিটরটা আমরা আজকে রেখেছি। এটা হচ্ছে 24 ইঞ্চি একটি মনিটর, 75 রিফ্রেশ রেটটা আপনারা পেয়ে যাবেন এবং ফুল বর্ডারলেস একটি মনিটর। বাজারের মধ্যে এই মুহূর্তে এমআই এই 24 ইঞ্চি যে মনিটর যেই প্রাইসটা, সেই প্রাইসের আশেপাশে কোনো মনিটরের প্রাইস নেই। এই মনিটরের প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস 14,500 টাকা, বাট ট্রাস্টেক দিচ্ছে 13,700 টাকায়। বাট অন্য ব্র্যান্ডে যদি আপনারা যেতে চান, স্যামসাং, এলজি, তারপর হচ্ছে ভ্যানকিউ, অ্যাসোস, যে মানে সুনামধন্য যে ব্র্যান্ডগুলো আছে, ওই ব্র্যান্ডে যদি যেতে চান এই 24 ইঞ্চি মনিটরের প্রাইস সর্বনিম্ন প্রাইস পড়ে 22 থেকে 24,000 টাকা। বাট এমআই ফুল বর্ডারলেস কিন্তু 75 রিফ্রেশ রেট দিয়ে কিন্তু গেমিং একটি মনিটর আপনারা পাচ্ছেন 13,700 টাকায়। এবং গাইস আরেকটা কথা বলে দিতে চাই, আজকের যে বিল্ডে যে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসটা আমরা শেয়ার করতেছি, এই বাজারের প্রাইসগুলো কিন্তু কখনো স্থির থাকে না, কখনো আপ অ্যান্ড কখনো ডাউন থাকে। তো আজকের ভিডিও যারা দেখে আসবেন বা কমেন্ট বক্সে জানাবেন, অনেকেই জানায় যে ভাইয়া প্রাইস তো বলছেন একটা ভিডিওতে একটা দেখাইছেন, বাট বর্তমান প্রাইস তো এখন বেড়ে গেছে বা কমে গেছে। এটার কারণ হচ্ছে বর্তমান বাজার সিচুয়েশন ভালো না এবং ডলারের প্রাইস বেশি এবং সরকার আরও 15% ভ্যাট ট্যাক্স আইটি প্রোডাক্টের সাথে অ্যাড করতেছে। তো বাজারের প্রাইস কখনো স্থির থাকবে না। আপনারা ফিজিক্যালি আমাদের শপে আসবেন, এসে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে বাজার যাচাই করে প্রয়োজনে আমাদের কাছ থেকে আপনারা বিল্ডটা পারচেস করবেন। আজকের বিল্ডে যে কেচিংটা আমরা রেখেছি সেটা হচ্ছে ভ্যালুটপ ব্র্যান্ডের 708। হ্যাঁ, কেচিংটা কিন্তু ফ্রন্ট প্যানেলে ম্যাশ সহ 3টা 8GB এয়ার কুলিং ফ্যান পেয়ে যাবেন, সাইডে টেম্পারেড গ্লাস থাকবে, পেছনে আরেকটা 8GB ফ্যান থাকবে, টোটাল 4টা 8GB ফ্যান থাকবে। আমরা পাওয়ার সাপ্লাইটা অন না করার কারণে আসলে আমরা দেখাতে পারতেছি না যে কত সুন্দর একটি কালারফুল লাইটিংটা আমরা ভ্যালুটপের সাথে ব্যবহার করেছি। এবং উপরে কিন্তু ম্যাশের জন্য, এয়ার ফ্লোর জন্য কিন্তু এক্সট্রা একটা ডাস্টার পেয়ে যাবেন, খুব ভালো এয়ার ফ্লো দিবে কেচিংটি। এবং সাইডে টেম্পারেড গ্লাস দেখতে পাচ্ছেন, ফ্রন্টে 3টা 8GB, পেছনে একটা 8GB, টোটাল 4টা 8GB কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আসলে কেচিংটা হচ্ছে এক একজনের পছন্দ এক এক রকম থাকে, এক এক রকম চিন্তাভাবনা এক এক রকম থাকে। তো কেচিংটা আপনারা আমাদের কাছে এসে ফিজিক্যালি দেখেও চাইলে পছন্দ করতে পারেন, কোনো প্রবলেম নেই। প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু কেচিং আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, শুধু ভ্যালুটপ না, যতগুলো ব্র্যান্ড বাজারে পাওয়া যায় প্রত্যেকটা ব্র্যান্ডের কেচিং আমাদের কাছে প্রত্যেকটা মডেলই অ্যাভেলেবেল। তো আপনার শপে এসে দেখে বুঝে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। কেচিংটা যে এটাই নিতে হবে এমন কোনো ব্যাপার না, আমার পছন্দের একটা কেচিং, এই জন্য আমার বিল্ডে রাখা। আজকের বিল্ডে আমরা কিবোর্ড মাউসটা নর্মালি রেখেছি, যারা কর্পোরেট লেভেলের কিবোর্ড মাউসগুলো পছন্দ করেন তারা কিন্তু এই কিবোর্ড মাউসগুলো নিতে পারেন। যাদের কিছু 8GB পছন্দ বা গেমিং করতে চান তারা কিন্তু আপনাদের পছন্দ মতো কিবোর্ড মাউসটা নিতে পারেন। কিবোর্ড মাউস কেচিং এইগুলো হচ্ছে আপনার পছন্দ অনুযায়ী নিতে হবে। তো আমরা যে বিল্ডে যেটা দিব আমাদের পছন্দ অনুযায়ী, এটা ভালো প্রোডাক্টস মার্কেট অ্যাভেলেবেল ভালো যায় সেগুলো আমরা দেখানোর চেষ্টা করি, বাট আপনার পছন্দই আমাদের পছন্দ। তো যে কিবোর্ড মাউসটা এখানে দেখানো হচ্ছে জাস্ট বিল্ডটা কমপ্লিট করার জন্য, আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু যে কোনো ব্র্যান্ডের 8GB হোক, নন 8GB হোক, মেকানিক্যাল হোক, কিবোর্ড আপনার পছন্দ করে নিতেই পারেন, এটা আসলে আপনাদের পছন্দের উপরে ডিপেন্ড করবে। আজকে যে বিলটা আমরা দেখালাম সেটা হচ্ছে মূলত যাদের বাজেট একটু হাই রেঞ্জের, যাদের বাজেট হচ্ছে 80 থেকে 85,000 টাকার মধ্যে, মূলত তাদের জন্য বিলটা। তো যাদের বাজেট ধরেন আরও প্লাস বা মাইনাস হলে এখান থেকে প্রোডাক্ট মেকানিজম করে প্রাইস বাড়ানো বা কমানো কিন্তু পসিবল, পছন্দের উপর ডিপেন্ড করবে। তো যারা হচ্ছে হাই রেঞ্জের গেমিংগুলো খেলতে চান তাদের জন্য কিন্তু মূলত আজকে বিলটা আমরা সাজিয়েছি, বা যারা গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো করতে চান তাদের জন্য মূলত। অনেক সময় আমরা অনেক ইউটিউব ভিডিওতে দেখি যে বন্ধুরা 20,000 টাকায় গেমিং পিসি দিচ্ছি আমরা, হাউ ইজ পসিবল, মানে 20,000 টাকা দিয়ে হয়তো ওই যে আমরা ছোটোবেলায় যে মোস্তফা গেম খেলেছি, ফাইটিং গেম খেলেছি বা নর্মাল যে রেস গেমিংগুলো আছে ওগুলোই করতে পারবেন, বাট হাই রেঞ্জের কোনো গেমিং কিন্তু আপনারা ওই পিসি বিল দিয়ে করতে পারবেন না। তো আবার অনেকে চিন্তা করতেছেন আপনারা পিসি বিল্ড করবেন, অনেক দিন যাবত পিসি বিল্ড করবেন চিন্তা করতেছেন, বাট কীভাবে কী করতে হবে কিছুর আপনার কোনো ধারণা নাই। তো আপনাদের ধারণা দেওয়ার জন্য আমরা রেডি, আমাদের সব রেডি। আপনারা চলে আসুন আমাদের শোরুমে, আমাদের শোরুম অ্যাড্রেসটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আমরা আমাদের অ্যাড্রেসটাও দিয়ে দিয়েছি। আশা করছি আপনারা আমাদের এই ভিডিওটা দেখে আসবেন। অবশ্যই যারা আমাদের ভিডিওটা দেখে আসবেন অবশ্যই তাদের জন্য একটা আকর্ষণীয় গিফট কিন্তু আমার পক্ষ থেকে থাকবে। ভিউয়ার্স যারা যেখান থেকেই দেখতেছেন, আমি ফাজলে রাব্বি হুসাইন সব বরাবরই সবসময় চেষ্টা করি
আইটি প্রোডাক্ট রিলেটেড আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য। জানি না কতটুকু পারতেছি বা কতটুকু ভুল ত্রুটি হচ্ছে, সেটা অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাবেন। আমি আমার অবস্থান থেকে ট্রাই করব বেস্ট সাপোর্ট আপনাদেরকে দেওয়ার জন্য। আইটি রিলেটেড যে কোনো প্রোডাক্টসের রিভিউ, যে কোনো প্রোডাক্টসের তথ্য আমাদের অনলাইন টিম আছে, ওখান থেকে আপনারা নিতে পারেন বা আপনার কমেন্ট বক্সে জানাতে পারেন যে আপনাদের কী রিলেটেড ভিডিও চাই। চেষ্টা করব আপনাদের ভিডিওগুলো দেওয়ার জন্য, যে আপনাদের যে চাহিদা অনুযায়ী ভিডিওগুলো দেওয়ার জন্য আমরা ট্রাই করব। তো আমাদের অনেক ধরনের কন্টেন্ট ক্রিয়েট আমরা করে থাকি, ল্যাপটপ রিভিউ, ডেস্কটপ। তো জানি না কেমন হয়, বা কমেন্ট বক্সে যখন জানাবেন তখনই আসলে আমরা বুঝতে পারবো যে আমাদের ভুল ত্রুটিটা কোথায়। চেষ্টা করবো সেই ভুল ত্রুটিটা শেষ করে ভালো কিছু আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আর যারা আমাদের বন্ধুরা যারা আছেন সাবস্ক্রাইবার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আমাদের পাশে আছেন। কিন্তু যারা নতুন বন্ধু এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইবটা করে দিবেন, বেল আইকনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আমাদের ভিডিওটা ছাড়ার সাথে সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আজকে আর কথা বাড়াতে চাচ্ছি না, আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করব। আমাদের লোকেশন অ্যাড্রেসটা দিয়ে দিই। আমাদের লোকেশন অ্যাড্রেস হচ্ছে কম্পিউটার সিটি সেন্টার মাল্টিপ্লান লেভেল 2, শপ নং হচ্ছে 214 215। তো আজকের মতো আর কথা বাড়ানোর ভিউয়ার্স, যে যেখান থেকে দেখতেছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি ফাজলে রাব্বি হোসেন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।